हेलो फ्रेंड्स, वेलकम टू पुष्पितास हेसेल। आज আমি আপনাদের সামনে হাজির হয়েছি আরও একটি নতুন রেসিপির সঙ্গে। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কাতলা মাছের একটি রেসিপি, দই কাতলার রেসিপি। এটা আপনারা যে কোনো ছোটোখাটো অনুষ্ঠানে বাড়িতে বানিয়ে ফেলতে পারেন বা যে কোনো ছুটির দিনেই খুব সহজেই বাড়িতে বানিয়ে ফেলতে পারেন। এর জন্য প্রথমেই আমার লাগছে কাতলা মাছ। এখানে আমি 3 পিস কাতলা মাছ ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ, নুন দিয়ে এবার আমি হাতের সাহায্যে নুন ও হলুদটা মাছের গায়ে খুব ভালোভাবে মাখিয়ে নেব। এটা আমার ভালোভাবে মাখানো হয়ে গেছে। এবার এটাকে আমি কিছুক্ষণ রেখে দিচ্ছি। এখানে একটি কড়াই বসিয়ে তার মধ্যে আমি সরষের তেল দিয়ে তেলটা গরম করে নেব। রান্নাটা আমি সরষের তেলেই করব, আপনারা চাইলে সাদা তেলেও করতে পারেন। তেলটা গরম হলে আমি একে একে এর মধ্যে মাছগুলোকে দিয়ে দেব। দিয়ে এক পিঠ ভাজা হয়ে গেলে আবার আমি অপর পিঠে উল্টে দেব, যাতে দুটো পিঠই সমানভাবে ভাজা হয়ে যায়। দেখুন মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে আমি তেল ঝরিয়ে তুলে নেব একটি পাত্রে। এবার আমার ফোড়নে লাগছে গোটা জিরে, গোটা গরম মশলা, দুটো শুকনো লঙ্কা ও তেজপাতা। এগুলোকে আমি মাছ ভাজার তেলের মধ্যেই দিয়ে দিলাম। দিয়ে 25 থেকে 30 সেকেন্ড এটাকে আমি ভালোভাবে নাড়াচাড়া করে নেব। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটি বড় সাইজের পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটা দিয়ে আমি 5 থেকে 7 মিনিট এটাকে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নেব, যাতে এর কাঁচা গন্ধটা চলে যায়। দেখুন এটা আমার ভালোভাবে নাড়াচাড়া করে নেওয়া হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ আদা ও রসুনের পেস্ট। আদা ও রসুনের পেস্টটা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করার পর এর মধ্যে আমি দিয়ে দেব 4টি চেরা কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা যে যার স্বাদ অনুযায়ী দেবেন। কিছুক্ষণ রান্না করে নেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দেব পরিমাণ মতো নুন। নুনটা দিয়ে 2 থেকে 3 মিনিট নাড়াচাড়া করে নেব। এবার আমি এর মধ্যে অ্যাড করে দেব 3 চামচ চালমগজ ও 3 চামচ পোস্তর পেস্ট। দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিলাম। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর এর মধ্যে আমি অ্যাড করে দেবো 100 গ্রাম টক দই। এটা আমি নুন দিয়ে আগে থেকেই ফেটিয়ে রেখেছিলাম। দিয়ে খুব ভালোভাবে এটাকে কষাতে থাকবো। যতক্ষণ না মশলার গা দিয়ে তেল ছেড়ে দিচ্ছে ততক্ষণ আমি এটাকে খুব ভালোভাবে রান্না করে নেব। দেখুন মশলার গা দিয়ে আমার তেল ছেড়ে দিয়েছে, তার মানে এটা কষানো হয়ে গেছে। এবার মিক্সিটা একটু ধুয়ে আমি এর মধ্যে একটু জল দিয়ে দিলাম। দিয়ে এটাকে একটু ভালোভাবে নাড়াচাড়া করে দিচ্ছি। কিছুক্ষণ নাড়াচাড়া করার পর ঝোলটা যখন ফুটে উঠবে তখন আমি এর মধ্যে একে একে ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দিলাম। দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে দিলাম। দিয়ে কিছুক্ষণ ফুটতে দেব। তারপরে এর মধ্যে দিয়ে দিলাম আমি 1 চামচ ঘি। দিয়ে আবারও একটু নাড়িয়ে চাড়িয়ে এটাকে রান্না করে নিচ্ছি। এটা যখন আমার প্রায় হয়ে এসছে তখন আমি এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ গরম মশলা গুঁড়ো। দিয়ে আবারও আমি এটাকে 2 থেকে 3 মিনিট ভালোভাবে নাড়াচাড়া করে দেব। দিয়ে গ্যাসটাকে আমি অফ করে দেব। দিলেই তৈরি হয়ে গেল আমার দই কাতলা। এবার এটা আপনারা গরম গরম ভাত, পোলাও, ফ্রাইড রাইসের সাথে পরিবেশন করতে পারেন। খেতে খুবই ভালো লাগবে। রেসিপিটি কেরম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক ও শেয়ার করতে ভুলবেন না।
নতুন নতুন রেসিপির জন্য চ্যানেলটিকে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে ফেলুন। দেখা হবে আবার অন্য ভিডিও।